গুড ইভিনিং ভিউয়ার্স, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম আমার এমবেলস একাডেমি ইউটিউব চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালো রয়েছো এবং তোমাদের প্রস্তুতি চালিয়ে যাচ্ছ। যারা নতুন এই চ্যানেলটিকে দেখছো বা ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের আগামীতে যত ধরনের ভিডিও রয়েছে বা টপিকস রয়েছে রিগার্ডিং এসএলএসটি ইংলিশ সাবজেক্ট 9, 10 এবং 11, 12-এর সমস্ত কিছু ভিডিও আস্তে আস্তে আপলোড করে দেওয়া হবে। সেটা প্রোজ অ্যান্ড পোয়েট্রি হোক, শর্ট স্টোরি, ড্রামা, যত কিছু হোক না কেন সমস্ত কিছুই আপলোড করে দেওয়া হবে 1 by 1। আর যারা বিএ ইংলিশ অনার্স বা বিএ পাস কোর্সে পড়ছো তাদেরও কিন্তু সিলেবাসে বিভিন্ন ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ইউনিভার্সিটিতে এই রোম্যান্টিক পোয়েট্রি রয়েছে। তারাও কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো, নলেজটাকে কাজে লাগাতে পারো। আচ্ছা, তো যাই হোক, আমরা দেরি না করে আজকে ওড টু আ নাইটিঙ্গেলের সেকেন্ড স্ট্যান্ডাটা আমরা আলোচনা করব। যারা প্রথম স্ট্যান্ডা বা প্রথম ভিডিওটি দেখোনি এই পোয়েট্রি, সেই ভিডিওগুলো অবশ্যই দেখে এই সেকেন্ড পার্টটা দেখবে, না হলে একটু অসুবিধা হয়ে যেতে পারে। তো আশা করি তোমরা সবাই প্রথম পার্টটি দেখে এই ভিডিও সেকেন্ড পার্টটি দেখছো। দেখো, তো আমরা ফার্স্ট পার্টে যেটা দেখেছি, প্রথম পার্টে আমরা যেটা দেখলাম যে অ্যাজ হি লিসেনিং টু দ্য সং অফ দ্য নাইটিঙ্গেল, যখন কবি নাইটিঙ্গেলের গান শুনছিলেন তখন তিনি সেই নাইটিঙ্গেলের গান বা টিউনে বা মেলোডিতে বিভোর হয়ে তিনার মনের মধ্যে বিভিন্ন রকমের চিন্তা ভাবনা আসে বা তিনি ফিলিং করেন যে তিনি হেমলক পান করে ফেলেছেন অথবা আফিম পান করে ফেলেছেন অথবা লিথ ওয়ার্ডসে তিনি পড়ে গেছেন। তো এই সমস্ত জিনিসগুলো তিনার মধ্যে কিন্তু প্রতিভাত হয় বা দেখতে পাওয়া যায়। যাই হোক, এবং তিনি তারপরে সেকেন্ড স্ট্যান্ডাতে যেটা দেখাতে চেয়েছেন যে আমরা প্রথমে কবির ফার্স্ট স্ট্যান্ডাতে দেখলাম যে কবি গ্রেট পেইন ফিল করছে অ্যাজ এ লিসনিং টু দ্য সং অফ দ্য নাইটিঙ্গেল। অ্যান্ড সেকেন্ড স্ট্যান্ডাতে নাইটিঙ্গেলের ওয়ার্ল্ডে কবি ফেড আপ হয়ে যেতে চেয়েছেন, বিলিয়ে যেতে, মানে নিজেকে বিলিয়ে দিতে চেয়েছেন এবং সেই নাইটিঙ্গেলের ওয়ার্ল্ডে চলে যেতে চেয়েছেন। তো আমরা শুরু করি। দেখো, এই যে সেকেন্ড স্ট্যান্ডাটা, এটাকে নোট অফ এসকেপিজম বলা হয়। সেকেন্ড স্ট্যান্ডাতে আমরা কবির এসকেপিজম থটটা দেখতে পাবো। কি করে দেখতে পাবো চলো আমরা পড়ি তাহলে। ও ফর এ ড্রট অফ ভিন্টেজ, ও ফর এ ড্রট অফ ভিন্টেজ, দেন তোমরা ওখানে দেখতে পেতে পারো এক্সক্লামেটরি সাইন, দ্যাট হ্যাজ বিন কুলড লং এজ ইন দ্য ডিপ ডেপথ আর্থ, টেস্টিং অফ ফ্লোরা অ্যান্ড কান্ট্রি গ্রিন, ডান্স অ্যান্ড প্রোভিঙ্কল সং অ্যান্ড সানবার্ন বার্থ। খুব সুন্দর কথা। ও ফর এ ড্রট অফ ভিন্টেজ। তো ড্রট কথাটার মানে হচ্ছে ড্রিঙ্ক বা আসিপ, চুমুক, এক চুমুক আর কি। ও ফর এ ড্রট অফ ভিন্টেজ, তাহলে ও ফর এ সিপ অফ ভিন্টেজ। ভিন্টেজ মানে হচ্ছে ওয়াইন অফ গ্রেপস, অর্থাৎ আঙ্গুরের রস, আঙ্গুরের রস আর কি, বা আঙ্গুরের সুরা বা মদ। ঠিক আছে, ও ফর এ ড্রট অফ ভিন্টেজ, তাহলে আ সিপ অফ আ সিপ অফ গ্রেপস ওয়াইন দ্যাট হ্যাড বিন কুলড। অ্যাকচুয়ালি এটা কিন্তু কুলিং এজ লেখা ছিল মূল পোয়েট্রিটাতে, পরবর্তীতে কিন্তু কিডস এটাকে কুল্ডে পরিণত করেছিলেন। আচ্ছা, তো দ্যাট হ্যাজ বিন কেপ্ট, দ্যাট হ্যাজ বিন কেপ্ট অর প্রিজার্ভড। কুল্ড মানে এখানে শীতলতা প্রদান করা বা এখানে প্রিজার্ভ রাখা অর্থাৎ সুরক্ষিত রাখা, বা তোমার কেপ্ট ইন কোল্ড ফর এ লং এজ, অর্থাৎ দীর্ঘদিন ধরে, ফর এ লং পিরিয়ড, ইন দ্য ডিপ ডেলভ আর্থ, অর্থাৎ ডিপলি ডাগ আউট আর্থ। ডিপলি মানে হচ্ছে গভীরভাবে, আর ডাগ আউট মানে হচ্ছে খোঁড়া। তাহলে গভীরভাবে খোঁড়া মাটির নিচে, আর্থের নিচে আর কি, যে তোমার মদ বা যে সুরা ভাণ্ডটা বা যে পিপেটা রাখা হয়েছে, সেই পিপে থেকে সেই মদটা যেটা বের করা হবে সেটা কিনা খুব দারুণ একটা মদ হবে, এবং সেই মদেরই কিন্তু এক চুমুক পেতে চেয়েছেন দ্য পোয়েট। ওকে, আর তার সঙ্গে সঙ্গে কি করবেন, টেস্টিং অফ ফ্লোরা, যখন অ্যাজ ই লিসেনিং টু দ্য সং অফ দ্য নাইটিঙ্গেল, তিনার মনের মধ্যে এরকম আসছে যে যেন মনে হচ্ছে আমি একটা সুরা পান করে নিয়েছি। কীরকম সুরা পান করে নিয়েছি, যেটা কিনা লং এজের জন্য, লং পিরিয়ডের জন্য মাটির নিচে
মাটির গভীরে, অনেকটা গভীরে পুঁতে রাখা হয়েছিল। সেই রকম ওয়াইনের পিপে থেকে যে ওয়াইনটা বের করা হচ্ছে সেরকম ওয়াইনের স্বাদ, এক চুমুক ওয়াইনের স্বাদ। আর টেস্টিং অফ ফ্লোরা, তো আমরা ফ্লোরাটা জেনে নেব, গডেস অফ ফ্লাওয়ার। ওকে, তো ফ্লোরা দেবীর যে আনুগত্যে বা ফ্লোরা দেবীর আচ্ছা, তো টেস্টিং অফ ফ্লোরা, তো টেস্টিং অফ গডেস অফ ফ্লাওয়ার, তাহলে ফ্লোরা অর্থাৎ এটা বলা হচ্ছে কি, মানে দিস সিচুয়েশন রিমাইন্ডস হিম অফ দ্য মেরি ফেস্টিভ্যালস অফ দ্য ফ্লোরা গডেস। ওকে, তো ফ্লোরা দেবীর উৎসর্গে আর কি, ফ্লোরা দেবীর উৎসর্গে যে ফেস্টিভ্যালটা করা হয়ে থাকে, সেই ফেস্টিভ্যালের মানে ফ্লোরা ফেস্টিভ্যালের কথাটা কবিকে মনে করিয়ে দিচ্ছে এই তোমার সুরাপানের মাধ্যমে আর কি। অ্যান্ড দ্য কান্ট্রি গ্রিন, এবং সেই গ্রিন কান্ট্রি, গ্রিন কান্ট্রি কথাটা মানে হচ্ছে গ্রিন গ্রেপস গ্রোয়িং কান্ট্রি, অর্থাৎ যেখানে সবুজ সেই তোমার গ্রেপস বা আঙ্গুর উৎপাদন করা হয়, সেই সাউদার্ন ইউরোপের কথা বলা হচ্ছে। ওকে, যেখানে তোমার গ্রিন গ্রেপস আর কি গ্রো করা হয়। ডান্স, তারপরে কি করবেন, নৃত্য করবেন, নাচ করবেন। অ্যান্ড প্রোভেঙ্কাল সং, এবং সেই ফোক সং বা প্রোভেঙ্কাল সংগুলো বা সং অফ দ্য পিপল অফ দ্য প্রভিন্স, হ্যাঁ, যেটা কিনা অ্যানসিয়েন্ট ডিভিশন অফ সাউদার্ন ফ্রান্স, সাউদার্ন ফ্রান্সের একটা প্রাচীন আর কি একটা ভাগ বা পার্ট এই প্রভিন্স, সেখানে যে মানুষরা গান গাইতো সেই গানগুলো গাইবেন। এবং আচ্ছা, অ্যান্ড সানবার্ন মার্থ, এবং সানবার্ন মার্থ কথাটার মানে হচ্ছে এখানে সান ইজ ওয়ার্ম দেয়ার, অ্যান্ড মার্থ অফ দ্য পিপল হু এনজয় দ্য জেনিয়াল ওয়ার্মথ অফ দ্য সান ইন প্রভিন্স অর ইন ইটালি, অর্থাৎ ইটালি এবং ইটালির যে প্রদেশগুলো, হ্যাঁ, যে পাশে থাকা যে প্রদেশ বা প্রভিন্স যেগুলোকে বলছে, সেখানকার লোকরা কি করত, ওই সানবার্ন মানে সূর্যে স্নান করা বা সূর্যের আলোতে বা ওয়ার্মনেসে যে স্নান করার যে আনন্দটা, বিচে থেকে বা সমুদ্র সৈকতে থেকে যে আনন্দটা, সেই আনন্দের কথা বলা হয়েছে। অর্থাৎ কবি বলতে চেয়েছেন যে আমি এই ওয়াইনটা পান করব, এবং ওয়াইনটা পান করার ফলে কি হবে, আমার ওয়াইনটা পান করার সঙ্গে সঙ্গে আমার কার কথা মনে পড়ে যায়, সেই টেস্টিং অফ ফ্লোরা, অর্থাৎ ফ্লোরার দেবীর উৎসর্গে যে তোমার মেরি মেকিং একটা ফেস্টিভ্যাল হয়, সেটার কথা মনে পড়ে যায়। তার সঙ্গে সেই গ্রিন কান্ট্রির কথা মনে পড়ে যায়, সেখানে যেখানে কি না গ্রিন গ্রেপস গ্রো করা হয়, মানে অর্থাৎ সাউদার্ন ইউরোপের, হ্যাঁ, বা সাউদার্ন গ্রিন গ্রেপস গ্রোয়িং কান্ট্রির কথা মনে পড়ে যায়, যেখানে কিনা সে উৎসবের উৎসর্গে আর কি বা উৎসবকে মনে রেখে ডান্স করা হয়, প্রোভেঙ্কাল সং তোমার সিঙ্গিং করা হয়। অ্যান্ড সানবার্ন মার্থ, এবং যেখানকার পিপলরা কিনা সানবার্ন অর্থাৎ সূর্যের যে তোমার তাপ বা সূর্যের যে উষ্ণতা, সেটাতে তারা এনজয় করে থাকে। এবার বলছি, ও ফর এ বিকার ফুল অফ দ্য ওয়ার্ম সাউথ, ফুল অফ দ্য ট্রু দ্য ব্লাসফুল হিপোক্রিট, ও ফর এ বিকার, তাহলে একটা বিকার পূর্ণ, ফুল অফ দ্য ওয়ার্ম সাউথ মানে সাউথ কান্ট্রি বা সাউদার্ন ইউরোপ কান্ট্রিতে যে সমস্ত মানে ওয়ার্ম সাউথ কান্ট্রিতে যেখানে কিনা একদম সেই টকবগে আর কি ওয়াইন প্রস্তুত করা হয়, ফুল অফ দ্য ট্রু, ফুল অফ দ্য রিয়েল, একদম খাঁটি খাঁটি ওয়াইন তৈরি হয়, দ্য ব্লাসফুল হিপোক্রিন। এবং এখানে হিপোক্রিনটাকে কার সঙ্গে তুলনা করা হয়েছে, সেই ব্লাসফুল মানে স্পার্কলিং হিপোক্রিনের কথা, হিপোক্রিনের সঙ্গে তুলনা করা হয়েছে। এবার একটু জেনে নিই যে হিপোক্রিনটা কি। হিপোক্রিনটা হচ্ছে তোমার একটা ফাউন্টেন বলতে পারো, বা বলতে পারো it was the name given to the spring of on Mount Helicon, the haunt of the muses, যেখানে কিনা মিউজেসরা বাস করে। এবং the spring was said to have been produced by a blow from the hoof of the winged steed of the muses Pegasus, পেগাসাসের যে পায়ের যে খুরের যে তোমার ধাক্কা,
সেই ধাক্কাতে কি হয়, এই স্প্রিং বা ফাউন্টেনটা উঠে আর কি, বা জলের যে ঝর্ণাটা, সেই ঝর্ণাটা বেরোয়। এবং সেই জলটাকে এরকম করে মানে গ্রিক মাইথোলজিতে বলা হয় যে সেই জলটা যেই পান করবে সে কিন্তু পোয়েটিক ইন্সপিরেশন পেয়ে যাবে। তো কবি এখানে বলছেন, পোয়েট বলছে, ও ফর এ বিকার ফুল অফ দ্য ওয়ার্ম সাউথ। তো সেই ওয়ার্ম সাউদার্ন ইউরোপের গ্রিন গ্রেপস গ্রোয়িং কান্ট্রির যে তোমার যদি এক বিকার ভর্তি একদম পূর্ণ, ফুল অফ দ্য ট্রু, একদম সত্যিকারের রিয়াল খাঁটি যেটা ওয়াইন, যেটা কিনা ইট ইজ কম্পেয়ার টু দ্য ব্লাসফুল হিপোক্রিন, সেই তোমার স্পার্কলিং হিপোক্রিনের সঙ্গে তিনি তুলনা করেছেন, উইথ বিডেড বাবলস। আর চারদিকে সেই মানে তোমার ওয়াইনটা কি করবে, বিডেড বাবলস, একদম বুদবুদ আকারে একদম কি করবে, সেটা উঠবে আর নামবে। বিডেড মানে হচ্ছে স্মল স্মল, আর বাবলস মানে হচ্ছে বুদবুদ। আচ্ছা, উইঙ্কিং, উইঙ্কিং মানে হচ্ছে উকি ঝুঁকি, মানে উকি মারবে আর কি। অ্যাট দ্য ব্রিম, অ্যাট দ্য ব্রিম মানে হচ্ছে বর্ডার। হ্যাঁ, এবার এখানে আমি একটা ছবি করে দিই। তো ছবিটা কিরকম হবে একটু দেখে নাও তোমরা। ছবিটা হচ্ছে কি, ও ফর এ ফুল, ও ফর এ বিকার ফুল অফ দ্য ওয়ার্ম সাউথ। তো ধরে নাও এটা একটা বিকার, ও ফর এ বিকার ফুল অফ দ্য ওয়ার্ম সাউথ। তো এখানে যখন ওয়াইনগুলো মানে এটার মধ্যে ওয়াইনটা রয়েছে, এবং ওয়াইনটা কি করছে, ফুল অফ দ্য ট্রু। তো কবি এটাকে বলছেন একদম রিয়াল, রিয়াল ওয়াইন, মানে একদম খাঁটি ওয়াইন। তারপরে কি বলছে, দ্য ব্লাসফুল হিপোক্রিন, এবং যে এই ওয়াইনটা যে রয়েছে, এই ওয়াইনটাকে তিনি কার সঙ্গে তুলনা করছেন, সেটা ব্লাসফুল হিপোক্রিনের সঙ্গে তুলনা করছেন, যেটা কিনা সেই মাউন্ট হেলিকনের একটা স্প্রিং বা ঝর্ণা, যে ঝর্ণার জলটা পান করলে ইট ইজ সেই দ্যাট যে one who takes the drink of that water by hypocrite, he will get the inspiration, he will get the poetic inspiration, সে কিনা কবিত্বর মানে মাহাত্ম্য লাভ করে যাবে বা কবিত্ব লাভ করে যাবে। ওকে, তো তারপরে বলছে উইথ বিডেড বাবলস, এবং এখানে বুদবুদ উঠছে, কি করছে, একদম ফুটছে। কারণ যে ওয়াইন তৈরি করার আগে তো সেটাকে করতে হয়, ফোটাতে হয়, সেই রসটাকে ক্রাশ করে রসটাকে ফোটাতে হয়। তারপর তো এবার কি বলছে এখানে, বিডেড বাবল, সে ছোট ছোট যে তোমার বুদবুদটা কি করছে, একদম ফুটন্ত অবস্থায় যেন ফুট করে ফুটছে। অ্যান্ড উইঙ্কিং অ্যাট দ্য ব্রিম, এবং ব্রিম হচ্ছে এই যে বর্ডার অফ দ্য পট বা বিকার। তো বিকারের যে বর্ডারটা বা লাইনটা, এই সীমাটা, এই সীমাতে যেন মনে হচ্ছে বুদবুদগুলো উঁকি ঝুঁকি মারছে। তাহলে এখানে উইঙ্কিং কথাটার মানে হচ্ছে পিপিং, উইঙ্কিং কথাটার মানে হচ্ছে পিপিং, হয়ে গেল। আচ্ছা, অ্যান্ড পার্পল স্টেইন মাউথ, এবং যেহেতু কালারটা, ওয়াইনের কালারটা কিরকম হয়, পার্পল, তাহলে এই মাউথটা অর্থাৎ এই মুখটা কার মতো হয়ে গেছে, পার্পল কালার, পার্পল স্টেইনড মানে হচ্ছে কি, স্টেইন কথাটার মানে হচ্ছে কালার্ড, আর মাউথ মানে হচ্ছে মুখ। তো মুখ বলতে কি, এই যে তোমার এই বিকারের মুখটা। ওকে, পার্পল স্টেইন মাউথ, এটার আরো কিছু রেফারেন্স রয়েছে কিন্তু আমি আর সেটা বলছি না এখন। দ্যাট আই মাইট ড্রিঙ্ক, এবং সেই রকম ধরনের আমি একটা, অর্থাৎ এই তোমার ব্লাসফুল হিপোক্রিনের মতো ওয়াইনটাকে আমি কি করতে পারি, দ্যাট আই মাইট ড্রিঙ্ক, যেটা কিনা আমি পান করে নিতে পারি। অ্যান্ড উইথ দি ফেড অ্যাওয়ে ইনটু দ্য ফরেস্ট ডিম, এবং তোমার সঙ্গে, ও নাইটিঙ্গেল, আমি তোমার সঙ্গে কি হয়ে যাব, ইনটু দ্য ফরেস্ট ডিম। তো ডিম মানে হচ্ছে ডাল মানে হচ্ছে গ্লুমি। ওকে, তাহলে অন্ধকারাচ্ছন্ন বা রহস্যময়ী, ঠিক আছে, এনিগমেটিক, ওকে, বা মিস্টিরিয়াস ফুল ফরেস্টে আমি কি করব, তোমার সঙ্গে বিলীন হয়ে যাব। ফেড অ্যাওয়ে কথাটার মানে হচ্ছে রিসিড, মিলিয়ে যাব, RECED, রিসিড, মিলিয়ে যাব, হারিয়ে যাব। ওকে, তাহলে আমি আরেকবার বলে দিই এটা, ও ফর এ ড্রট অফ ভিনটেজ, ও একটা চুমুক সেই গ্রেপসের বা আঙ্গুরের ওয়াইনের, দ্যাট হ্যাজ বিন
কুলড লং এজ ইন দ্য ডিপ ডেল আর্থ, যেটা কিনা প্রিজার্ভ করে রাখা হয়েছে বা সঞ্চিত অবস্থায় রাখা হয়েছে কোথায়, ইন দ্য ডিপ ডেল আর্থ, সেই মানে মাটির অনেক গভীরে, টেস্টিং অফ ফ্লোরা, এবং সেই ফ্লোরা দেবীর উৎসর্গে যে তোমার উৎসব হয়ে থাকে, এবং সেখানে গ্রিন কান্ট্রিতে অর্থাৎ সেই সবুজ দেশ অর্থাৎ সবুজ তোমার আঙ্গুর উৎপাদন করা হয় এরকম দেশে, যেখানে ডান্স হয় এবং প্রভেঙ্কাল সং গাওয়া হয় এবং লোকেরা সানবার্ন মার্থ অর্থাৎ সূর্যের উষ্ণতার আনন্দ উপভোগ করে থাকে, এই কথাগুলো আমাকে মনে করিয়ে দিচ্ছে। অথবা সেই ওয়াইনটা এতটাই সুন্দর হবে যেটা কিনা বিকার ভর্তি থাকবে এবং একদম রিয়াল খাঁটি ওয়াইন হবে, ফুল অফ দ্য ওয়ার্ম সাউথ, যেটা কিনা একদম উষ্ণতাযুক্ত সেই সাউদার্ন কান্ট্রি বা সাউদার্ন ইউরোপের যে খাঁটি যে ওয়াইন যেখানে তৈরি হয় সেই সমস্ত কান্ট্রির ওয়াইন থাকবে উইথ বিডেড বাবলস, এবং সেটা কিনা সেই বিকারে থাকা ওয়াইনটা একদম কি করবে, বুদবুদ সহকারে সেটা ফুটতে থাকবে, তাহার যে বর্ডার্স রয়েছে সেই বর্ডার বা এই সীমানাটাতে সেটা যেন উকি ঝুঁকি মারবে, অ্যাট্রাকটিভ, ইট লুকস ভেরি অ্যাট্রাকটিভ, এটা যেন দেখে এতটাই মানে আকর্ষণীয় লাগবে যে এটাকে কবি বাধ্য হয়ে গেছেন স্পার্কলিং তোমার বা ব্লাসিং হিপোক্রিনের সঙ্গে তুলনা করতে, এবং সেটা যেন পান করে তিনিও যেন কবিত্ব পেয়ে যান এরকম আর কি। আর তাহার সেই বিকারের মুখটা যেন পার্পল স্টেইনড হয়ে যাবে, পার্পল কালার্ড মাউথ হয়ে যাবে, অ্যান্ড দ্যাট আই মাইট ড্রিঙ্ক, এবং মানে তেমনটা ড্রিঙ্ক বা তেমনটা আমি সুরা বা আমি ওয়াইন পান করতে পারি বা মদ পান করতে পারি, অ্যান্ড লিভ দ্য ওয়ার্ল্ড আনসিন অ্যান্ড লেফট দ্য ওয়ার্ল্ড, আমি পৃথিবীটা ছেড়ে চলে যাব আনসিন, অদৃশ্যভাবে, বা হারিয়ে যাব অদৃশ্যভাবে, অ্যান্ড উইথ দি, এবং তোমার সঙ্গে নাইটিঙ্গেল, তোমার সঙ্গে ফেড অ্যাওয়ে, আমি হারিয়ে যাব, বিলীন হয়ে যাব, রিসিড হয়ে যাব ইনটু দ্য ফরেস্ট ডিম, ইনটু দ্য ডাল ফরেস্ট অফ নাইটিঙ্গেল। নাইটিঙ্গেল তোমার সেই ডাল ফরেস্টে যেখান থেকে তুমি গান গাইছো, হ্যাঁ, যেখান থেকে তুমি সিঙ্গিং করছো, তোমার টিউন ব্লো করছো, সেখানে আমি গিয়ে হারিয়ে যাব তোমার সঙ্গে। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো, আমি এটাও আশা করছি যে আমি তোমাদেরকে বোঝাতে পারলাম। তোমরা যখনই ভিডিও দেখবে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, আর যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি দেখার পর একটু লাইক করবে, তাহলে আমারও ভালো লাগে। আশা করি তোমরা সবাই প্রস্তুতি নিতে থাকবে। থ্যাংক ইউ ভেরি মাচ।